দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সাথে বর্তমান সরকার জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছেন তা যেন পালন করে এমন প্রত্যাশা করেছেন তিনি। রাজধানীর চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। আরও বলেন, গত 15 বছরের চেয়ে এবারের ঈদ অনেকটা পার্থক্য জানিয়ে দীর্ঘদিন পর দেশের মানুষ মুক্ত পরিবেশে ঈদ পালন করছে বলেও জানান বিএনপির এই শীর্ষ নেতা। বিস্তারিত শফিকুল হকের প্রতিবেদনে। শেষ কবে ঈদের দিন বিএনপি নেতাকর্মীদের এমন উজ্জীবিত দেখা গেছে, সেই প্রশ্ন উঠতেই পারে। তবে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে এবার ভিন্ন আমেজে দেশের মানুষ ঈদ উদযাপন করছে বলে জানালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রতি বছরের মতো এবারও রাজধানীর শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানায় বিএনপি। দলের মহাসচিবের নেতৃত্বে শীর্ষ নেতৃবৃন্দ ছাড়াও অংশ নেয় বিপুল সংখ্যক নেতাকর্মী। পরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে বিএনপি মহাসচিব দেশ ও মানুষের প্রত্যাশার কথা জানান। এবার আমরা মুক্ত পরিবেশে, একটা আনন্দময় পরিবেশে আমরা ঈদ পালন করছি। আমরা আশা করব যে দায়িত্ব নিয়েছেন সে দায়িত্ব সবাই সফল হবেন এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে তাদের যে প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি তারা পালন করবেন। আমরা আমাদের দলের পক্ষ থেকেও আমরা অবশ্যই সেই প্রতিশ্রুতি পালন করব বলে আমরা শপথ নিয়েছি। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে দ্রুত দেশে ফিরতে পারেন সেজন্য দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন মির্জা ফখরুল। দোয়া চাইছি আমাদের দেশের খালেদা জিয়া। এদিকে ঈদ উল ফিতর উপলক্ষে রাজধানীর কমলাপুরে ছিন্নমূল শিশুদের নিয়ে ঈদ শুভেচ্ছার আয়োজন করে মহানগর দক্ষিণ বিএনপি। আয়োজনে শিশুদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। পরে সংস্কার প্রস্তাব নিয়ে কথা বলেন মির্জা আব্বাস। অস্বাভাবিক প্রস্তাব আমরা দেখলাম, যেটা স্বাভাবিক প্রস্তাব না, যেটা বাংলাদেশের জন্য চলে না। অচল কিছু প্রস্তাব তারা দিয়েছে, সেখানে আমরা সচল কিছু প্রস্তাব রেখেছি। আমরা যে প্রস্তাব বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত গ্রহণযোগ্য হবে। আর আমরা বিএনপি তো 17 বছর আন্দোলন করেছি হাসিনার বিরুদ্ধে, সংস্কারের পক্ষে, এবং আন্দোলন করেছি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। শফিকুল হক, ৭১, ঢাকা।